হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। এটা আমরা রয়েছি শ্রীনগরের ডাল লেকের বোট হাউসে। আর এটা হচ্ছে তোমার সন্ধ্যের ভিউ। সন্ধে বলতে এখন বাজে 7:15, কিন্তু এখন এখানে কলকাতার বিকেল 5টার মতো, এখনও পুরো অন্ধকার হয়নি, কিন্তু লাইটগুলো জ্বলতে শুরু করে দিয়েছে। আকাশে মেঘ কখনো রোদ, এখানে চেঞ্জ হতে থাকে, পাহাড়ের ওয়েদার বলা যায় না। আর এইটা হচ্ছে আমাদের বোট হাউসটা। লাইটগুলো সব জ্বলতে শুরু করেছে, তাই ভাবলাম ভেতর দিয়ে আরেকবার দেখিয়ে দিই ভিউটা। আর লাড্ডু এখানে আমার বাবার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে যতগুলো বোট আসছে সবাইকে টাটা করছে। টাটা শোনো, কই টাটা, মামাকে টাটা করে দাও, টাটা, চুপ্পা করে দাও মামাকে, চুপ্পা। আহ আর এই হলো আমাদের বোট হাউস। না, ভিডিও বানাচ্ছি, ব্লগ। কি পরে দেখবো আমরাই, লিঙ্কগুলো দিয়ে দেবো, সবাই দেখবে আর কি। এই হচ্ছে এখানে বসার, এখানে বসে বসেই আমরা এনজয় করছি। বোটগুলো আছে, রুম থেকেও দেখা যাচ্ছে। এই যে আর একটা বোট আসছে, বোট এখান থেকে অ্যাকচুয়ালি ক্রস করেই যাচ্ছে। এই জায়গাটা একটা ক্রসিং, যারাই সাইড সিনে বেরোচ্ছে সবাই এখান থেকে ক্রস করছে। এই চলছে। এবার চলো ভেতরটাই নিয়ে যাই। পর্দাগুলো বেশ হাওয়া, দুপুরে যখন এসেছিলাম বেশ গরম ছিল, এখন বেশ হাওয়া ঠান্ডা ঠান্ডা। ঢুকেই একটা এরকম সিটিং এরিয়া, এই ঝাড়টা রয়েছে, এখানে একটা বুক শেলফ, এখানে সিটিং, মাঝখানে চেয়ার ছিল, কিন্তু আমাদের সাথে যেহেতু অনেকগুলো বাচ্চা, ওরা সে উঠে নাচানাচি করে সেগুলো সরিয়ে দেওয়া হয়েছে রিকোয়েস্ট করে। বেশ সুন্দর লেগেছে আমার, ভাবছি বাড়িতে একটা লাগাবো, এত সুন্দর লেগেছে এটা। এবার তারপরেই একটা ডাইনিং এরিয়া। এই ফ্লাওয়ার ভাসগুলো সব এখানে রাখা ছিল, সেগুলো সব নামিয়ে রাখা হয়েছে। আর এখানেও আরেকটা লাইট ঝুলছে। তারপরে এখান থেকে এরকম লন, আর লনের পাশে যেহেতু আমরা 3টে ফ্যামিলি, 3টে আলাদা আলাদা রুম রয়েছে। এই জানলা দিয়েও এনজয় করা যায়। সেকেন্ড রুম। এই তোরা এখানে এসেও মোবাইল দেখছিস? তো যা বাইরে গিয়ে দেখ কত বোট যাচ্ছে লাইন দিয়ে। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের গুল্লু, আমার খুব ঠান্ডা লাগছে, মোজা পড়ছে পায়ে। এটা হচ্ছে থার্ড রুম। এই যে আমাদের জয় বাবু। ও জয়, তুমি কোথায় ঘুরু ঘুরু করছো একা একা? টাটা করে দাও, টাটা, টাটা করে দাও মাম্মাম। ওরা কোথায়? যাই হোক, এটা ছিল রাতের ভিউ। থ্যাংক ইউ ফর ওয়াচিং। আশা করি আমাদের কাশ্মীরের সবকটা ভিডিও তোমাদের ভালো লেগেছে। এটাই আমাদের লাস্ট ডে, কাল সকালে আমরা বেরিয়ে পড়বো এখান থেকে জম্মু থেকে দিল্লি থেকে আবার ট্রেন রয়েছে। শোনো, বাই বাই, থ্যাংক ইউ।